বৃষ্টি ভেজা গল্প রনিত ও শ্রেয়ার ভালোবাসা। বৃষ্টির দিনগুলোতে শ্রেয়ার মন যেন একটু বেশি ভালো থাকে। সে ছোটবেলা থেকেই বৃষ্টি ভেজা প্রকৃতি আর তার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলোকে ভালোবাসে। আজও তেমনই একটি বৃষ্টির দিন। শ্রেয়া জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। বৃষ্টির নরম ফোঁটাগুলো যখন মাটিতে পড়ে তখন একটা মনমুগ্ধকর সুর তৈরি হয়। সেই সুরের মধ্যে হারিয়ে যাওয়া শ্রেয়ার প্রিয় কাজ। রনিত অফিস থেকে ফিরে এসে ঘরে ঢুকে শ্রেয়াকে জানালার পাশে দাঁড়িয়ে দেখতে পেল। তার মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। সে শ্রেয়ার পাশে গিয়ে দাঁড়িয়ে বলল, কি দেখছ? শ্রেয়া এক গাল হেসে বলল, বৃষ্টি। রনিত জানালার বাইরে তাকাল। বৃষ্টির ধারা আর প্রকৃতির সৌন্দর্য যেন দুজনের মধ্যকার দূরত্বগুলো মুছে ফেল। রনিত হঠাৎ শ্রেয়ার হাতটা ধরে বলল, চলো বাইরে যাই। শ্রেয়া একটু অবাক হয়ে বলল, এভাবে? বৃষ্টিতে ভিজে? রনিত মুচকি হেসে বলল, হ্যাঁ, বৃষ্টিতে ভিজে। কখনো কখনো বৃষ্টিতে ভিজে নিজের ভেতরের ছোট্ট শিশুটাকে খুঁজে পেতে হয়। শ্রেয়া কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে চলো। দুজনেই ছাতা ছাড়াই বাইরে বেরিয়ে পড়ল। বৃষ্টির ঠান্ডা ফোঁটাগুলো যখন তাদের শরীরে পড়তে লাগল তখন তারা যেন নতুন করে প্রেমে পড়ল। রনিত শ্রেয়ার হাত শক্ত করে ধরে বলল, তুমি জানো, তুমি আমার জীবনের বৃষ্টির মতোই। যেমন করে বৃষ্টি এই প্রকৃতিকে সজীব করে তোলে, তেমনি তুমি আমার জীবনের প্রতিটি মুহূর্তকে রঙিন করে তোলো। শ্রেয়ার চোখে জল এসে গেল, তবে তা ছিল সুখের অশ্রু। সে রনিতের দিকে তাকিয়ে বলল, তুমিও আমার জীবনের সূর্য। তোমার আলোতেই আমার সব অন্ধকার মুছে যায়। বৃষ্টির ধারা তাদের কথোপকথনের সাক্ষী হয়ে রইল। প্রকৃতি যেন তাদের ভালোবাসার নতুন অধ্যায়ের সূচনা করল। দুজনেই বৃষ্টির মধ্যে হারিয়ে গিয়ে নতুন করে প্রেমে পড়ল। বেঞ্চে বসে দুজনে চুপচাপ বৃষ্টি দেখতে লাগল। তাদের মনের কথা যেন প্রকৃতির সাথে মিলেমিশে এক হয়ে গেল। রনিত শ্রেয়ার হাত ধরে বলল, চল আরেকটু হাঁটি। তারা আবার হাঁটতে শুরু করল। বৃষ্টির মধ্যে তারা একে অপরের কাছে আরও বেশি অনুভব করল। মনে হলো এই মুহূর্তগুলো কখনো শেষ না হয়। সন্ধ্যা হয়ে এলে তারা বাড়ি ফিরে এল। গরম চায়ের কাপ হাতে নিয়ে ব্যালকনিতে বসে বৃষ্টি দেখতে লাগল। রনিত শ্রেয়ার দিকে তাকিয়ে বলল, তুমি জানো, আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে সুন্দর দিনগুলোর একটি। শ্রেয়া মুচকি হেসে বলল, আমারও। তোমার সাথে বৃষ্টিতে ভিজে আমি যেন আবার নতুন করে প্রেমে পড়েছি। রনিত বলল, প্রতিটি বৃষ্টির ফোঁটা আমাদের ভালোবাসার সাক্ষী হয়ে থাকবে। শ্রেয়া বলল, হ্যাঁ, প্রতিটি ফোঁটায় লেখা থাকবে আমাদের ভালোবাসার গল্প। বৃষ্টি তাদের জীবনের প্রতিটি মুহূর্তকে এক অন্যরকম মাধুর্যে ভরে তুলল। তারা দুজনেই জানত, যতই সময় কাটুক তাদের ভালোবাসা কখনো পুরনো হবে না। বৃষ্টির মতোই প্রতিবার নতুন করে আসবে, নতুন করে ভিজিয়ে দেবে তাদের হৃদয়। রাত ঘনিয়ে এলো। রনিত আর শ্রেয়া বিছানায় শুয়ে থাকল। বাইরে এখনো বৃষ্টি পড়ছে। রনিত শ্রেয়ার দিকে তাকিয়ে বলল, শ্রেয়া, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। শ্রেয়া বলল, আমি জানি রনিত, তোমার ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় শক্তি। রনিত বলল, আমাদের ভালোবাসা যেন এই বৃষ্টির মতোই সবসময় তরতাজা থাকে। শ্রেয়া বলল, হ্যাঁ, আমাদের ভালোবাসা কখনো শুকাবে না। বৃষ্টির শব্দের মধ্যে দুজনেই ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল। তাদের স্বপ্নেও হয়তো বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টির ফোঁটায় লেখা রয়েছে তাদের ভালোবাসার গল্প। এটা ছিল রনিত ও শ্রেয়ার বৃষ্টি ভেজা ভালোবাসার গল্প। তাদের প্রতিটি মুহূর্ত যেন প্রকৃতির সঙ্গে মিলে এক অনন্য রূপ লাভ করে। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।